আসসালামু আলাইকুম। সেনসিটিভ টেকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, এই বোর্ডটি ব্রাদার 7300 এই মডেলের একটি বোর্ড, প্লেন মেশিনের বোর্ড। এর সমস্যা হচ্ছে চলতে চলতে পাওয়ার আপ ডাউন করে, অর্থাৎ একাই পাওয়ার আসে একাই চলে যায়। তো এই বোর্ডটি কিভাবে সমাধান করব এটি আজকে আমরা শিখব। তার আগে বোর্ডটির সেকশন সম্পর্কে একটু পরিচিত হয়ে নেই। এখানে যে কালো তারটি দেখতে পাচ্ছেন এটি সাপ্লাই ভোল্টেজ যে মেন সাপ্লাই এসে ইউজের পর ব্রিজ রেকটিফায়ার পর ফিল্টারিং ক্যাপাসিটর। এখানে 300 350 এর মতো একটা ভোল্টেজ আসবে। এখান থেকে আমার হাতে যে দেখতে পাচ্ছেন SMPS সেকশনে একটা ভোল্টেজ আসবে। SMPS পাওয়ার সেকশন দেখতে হবে, যেহেতু আমাদের সমস্যা ছিল মেশিন চলে কিন্তু চলতে চলতে পাওয়ার আপ ডাউন করে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এটি SMPS সেকশন থেকে সমস্যা। SMPS সেকশনের স্টেপ বাই স্টেপ সকল কিছু চেক দিতে হবে, যেমন কারেন্ট কন্ট্রোলিং আইসি, অপ্টোকাপলার, রেজিস্টর, ডায়োড, ক্যাপাসিটর এবং ট্রিগারিং এর জন্য যে মসফেটটি আছে এগুলো ভালোভাবে চেক দিতে হবে। যেহেতু আমাদের মেশিনটি চলতো এবং চলতে চলতে পাওয়ার যাচ্ছিল, তো এক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে সমস্যাটি SMPS সেকশন থেকে। এই জন্য আমরা সর্বপ্রথমে SMPS সেকশনটি চেক দিচ্ছি। স্টেপ বাই স্টেপ আমি সকল কিছু চেক দিচ্ছি। কাজ করার সময় সাবধানতা অবলম্বন করে ভালোভাবে চেক দিবেন স্টেপ বাই স্টেপ। যেহেতু খুব ছোট ছোট পার্টস, প্রত্যেকটা পার্টস ভালোভাবে দেখতে হবে। এখানে গেট ট্রিগারিং এর যে মসফেটটা দেখা যাচ্ছে মান একবার বাড়ি দিয়ে আর আসতেছে না। এটা ভালো করে দেখতে হবে, যদি গেট ট্রিগারিং এর সমস্যা হয়, মসফেটের সমস্যা হয়, তাহলেও পাওয়ার এরকম হইতে পারে। তো আমি উল্টে নিলাম, উল্টে নিয়ে ভালো করে দেখলাম আসে, কিন্তু দেখা যাচ্ছে যে মাঝখানের লেগটি ভেঙে গেছে, কিন্তু এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই তো দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এই যে মাঝখানের লেগটি ভাঙা, যার কারণে এখানে লুজ কানেকশন হচ্ছে। বোর্ডে যখন চলে তখন এটি ডিসকানেক্ট হয়ে যায়, তখন পাওয়ারটি চলে যায়। এটার জন্যই মূলত এরকম হচ্ছে আশা করা যায়। তো আমি এটি খুলে নিব। এটি 11 অ্যাম্পিয়ারের একটি মসফেট, মাঝখানেরটা একদম ভেঙে গেছে। সোল্ডারিং আয়রন লাগানোর সাথে সাথে একদম একে একে খুলে যাচ্ছে। তো এটি আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে 11 অ্যাম্পিয়ারের সেম একটা মসফেট লাগিয়ে দেব। এছাড়াও এই বোর্ডে বেশ কিছু ধরনের ইরর আসে। নো পাওয়ার একটা ইরর, এটি কমন ইরর, এটি তো আসেই। এছাড়াও 130, 200, 211 বিভিন্ন ধরনের অ্যালার্ম আসে। তো কোন অ্যালার্মের সাপেক্ষে কোথায় কাজ করব এইটা আগে জানতে হবে। যে কোনো বোর্ড রিপেয়ার করার ক্ষেত্রে কোন সেকশনে কাজ করব এবং কোন সেকশন থেকে সমস্যা হচ্ছে এটি ফাইন্ড আউট করতে হবে। যদি ফাইন্ড আউট করতে পারি তাহলে কাজটি করতে সুবিধা হবে এবং দ্রুত সময়ে বোর্ডের সমস্যা সমাধান করতে পারবো। আর যদি ফাইন্ড আউট না করতে পারি তাহলে পুরো বোর্ডটা দেখা সম্ভব না, এতে অনেক সময় লেগে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, আমি 11 অ্যাম্পিয়ারের সেম একটা মসফেট লাগিয়ে নিচ্ছি। লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেভাবে ছিল মেজারমেন্টটা সেভাবে ঠিক করে লাগিয়ে নিতে হবে। যদি মেজারমেন্ট ঠিক না থাকে তাহলে আমার এই বোর্ডটি যেহেতু একটা হিটসিং এর উপর ছিল, এই হিটসিং এর উপর ভালোভাবে নাট লাগানো সম্ভব হবে না।
এই জন্য ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যেভাবে ছিল ঠিক সেভাবেই আমি লাগিয়ে নিচ্ছি মসফেটটি লাগিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করব এবং সোল্ডারিং করার সময় সতর্কতা অবলম্বন করবেন যেন আশেপাশের কোনো পার্টসে সোল্ডারিং আয়রনটা লেগে না যায়, কারণ খুব ছোট ছোট পার্টস হওয়ার কারণে যদি সোল্ডারিং আয়রন লেগে যায় তাহলে ছোট ছোট পার্টস গুলো উঠে যেতে পারে। এই জন্য সাবধানতা অবলম্বন করে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি সোল্ডার করে নিচ্ছি। সোল্ডার করে নেওয়ার পর আমি এটি পাওয়ার দিব। পাওয়ার দিয়ে দেখবো যে আমার রিলেটা অন হয় কিনা। যদি আমার পাওয়ার সমস্যা হয় তাহলে আমার রিলে অন হবে না, আর যদি ঠিক থাকে তাহলে রিলে অন হবে। রিলে অন হলেই গোটা একটা এলইডি আছে, এলইডিটা জ্বলবে। এলইডি জ্বললে তখন বুঝতে পারবো যে আমার বোর্ডটি ঠিক আছে। একটু ময়লা থাকলে ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং যেখানে সোল্ডারিং করলেন পারলে এখানে একটু থিনার কিংবা কন্টাক্ট ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে নিচ্ছি। এবার পাওয়ার অন হয় কিনা। এবং আমার কাছে একটি ডিসপ্লে আছে, আমি একটু ডিসপ্লে লাগাই নিব। ডিসপ্লেতে একটা ইন্ডিকেটর আছে এবং বোর্ডের মধ্যে একটি ইন্ডিকেটর আছে। যদি পাওয়ারের সমস্যা না থাকে, যদি বোর্ড ওকে থাকে, তাহলে দুটো ইন্ডিকেটর জ্বলবে এবং রিলেটা ধরবে, এটা শব্দ আমরা শুনতে পারবো। ডিসপ্লেটা লাগাই নিলাম এবং পাওয়ার লাগিয়ে নিলাম। ডিসপ্লে এলসিডিটা খারাপ আছে যার কারণে দেখা যাবে না। তো এখানে একটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর দেখা যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি পাওয়ার দিয়েছি। এই যে এখানে দেখেন এলইডিটা জ্বলছে, বোর্ডের যে এলইডিটা জ্বলছে এবং এই যে ডিসপ্লের যে এলইডিটা এটাও জ্বলছে। তার মানে আমার বোর্ড ওকে, আর কোনো সমস্যা নাই।